হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ওয়াসি আহমেদ। এইটা হলো আমার মুরগি। এখানে 5টা মুরগি আছে। এই লাল মুরগির যেটা পানি খাচ্ছে এটা ডিম পেড়েছে আলহামদুলিল্লাহ। এখানে সাদাটা ডিম পাচ্ছে রেগুলারলি, ওইটা পারতেছে রেগুলারলি। এটা আমাদের মোরগ, আর এটা পাকিস্তানি। আমি খাওয়ার জন্য নিছিল, কিন্তু একে পালতেছে এখন। এখানে আমার মুরগিগুলো আছে, কবুতরগুলো আছে। এটা আমার কবুতরের খাঁচা। মুরগি এখানে আছে সবগুলো। ওইখানে আবার কিছু মুরগি গেছে।